এই যে এই সামনেতেই ঘুরবো আমরা, আসো। ওরে বাপরে, ওই তেরি মাকি, এই পাহাড়টা নামবো কেমনে? এদিক দিয়ে নামবো? হ্যাঁ, কোন দিক দিয়ে নামবো? ওরে বাপরে কত, হ্যাঁ কন্দা পড়বো, ওই দিক দিয়ে নামবো? এই জুস খাবো তুমি? এলো এটাকে ধরো, এটা খাইতে থাকে, কিনে আছে, নাও খাইতে থাকে। এলো ক্যাচ ক্যাচ ক্যাচ, পড়ে গেছে কত। এই নাও নাও নাও, ওটা পানি যাবো না ওটাতে, আইতেছি দাঁড়াও। হ্যাঁ যাবো, এদিকে তুমি যদি ঘুরাবো ওদিকে। ওই ওরে বাইরে ভাই, কত উঁচা পাহাড় থেকে আসছি, আবার ডুববে যাবো না তো? এটা কি ডুববে যাবো নাকি? হ্যাঁ, নাম কি তোমার? কি? শান্ত। বিসমিল্লাহ। ওয়াও, ওই এরকম কেন করতেছে এটা? তাহলে ই করো, আমি চালাই। আমি কি চালাতে পারি না? আমি ড্রাইভার, আমার কাছে লাইসেন্স আছে। লাইসেন্স আছে তোমার কাছে? চালানোর লাইসেন্স আছে? কই দেখি। আচ্ছা তুমি চলো, আমি তাহলে পানি পানি ফেলাই। কে? আমি তো জানি না আমি কই যাবো, তুমি নিয়ে যাবো একদিকে। ওখানে কি সুন্দর মেয়ে আছে? সুন্দরী মেয়ে আছে? যেদিকে সুন্দরী মেয়ে আছে ওদিকে নিয়ে যাও। তোমার বড় বোন আছে? এই যে মিছা কথা কইতেছস তুই, মিছা কথা কম ক। তাহলে চাস্তো বোন নাই? যেটা তো বোন নাই? হ্যাঁ, ফুফু বিয়ে হয়েছে? তাহলে চল ফুপুর বগলে যাই আজকে। এটা কি, এটা কি ঢাকা নাকি? এটা তো দেশেই ভাই। তুই আমার নদীর মাছ যাই না, মজা নিতেছস? এটা গেলাম ঠিক হইতেছে না। শান্ত, তোমার আমি খুব ভদ্র ছেলে মনে করছিলাম, শান্ত তো ভদ্র ছেলে গো নাম। ওই ভাই এরকম করছ কেন? ডুবে যাম তুমি। সাবার ভাই সারাদিন টেরর খুব বলে তো। আচ্ছা তাহলে আমি আমি এটা চালাই, তুমি গোসল করো, আমি দেখি তোমারে। কে এই পানি ফেলাই? ও মা গো, মোবাইল পরে গেলে আরেকটা কিনো মোবাইল, সমস্যা কিটা? আস্তে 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 ভাই দে, আমি একটু চালাই। এই সুন্দর জায়গায়, এই ওই যে সুন্দর নৌকা ট্রলার ভিতরে সুন্দর মেয়েরা আছে, ওই যে স্কুলের থেকে আইতেছে। চলো যাই, ওদিকে যাই। যাই চলো। মগ তুমি কয়টা? কি মগদা? তুম গো মানে মগদা কি মানে কি তোমার গো? আচ্ছা হয়েছে, আগে একটু নিয়ে দাও, আমি চালাই, তুমি এদিকে আসো। কেন? বিয়ার পরে গেলাম তোমার হুপুর কাছে বিচার দিব আমি, কম যে শান্ত আমার লিয়া অনেক ই করছে, আমার নৌকা চালাই দিবেন কে? হ্যাঁ কে? নাম কি কও? আমি তো জানি, তুই বলো ক কি নাম? তুমি বলো। হ্যাঁ ওই উমর, আমার নিয়ে যাও। হ্যাঁ তোমার বাড়িটা নৌকা তালামে রাখতে কয়েক লিগা। চলো আমরা কিছু খাই গা। ওইদিকে নদীর ইয়ের দিকে দোকান টোকান আছে। ওই শালার ভাই, শালা আমার খাইছিল একটু। হাই ভাই বলো, এটা কো বাই কো, এটা বাই কো, কো বাই, এটা এইদিকে কো বাই কো, এই বিচে যাবো।